নমস্কার, আমি দীপা। আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আবার চলে এসেছি নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজ আমি বানাবো আলু পোস্ত। আর এই আলু পোস্ত বাঙালির কম বেশি সবারই খুব প্রিয় একটা খাবার। আপনারা তো অনেক রকমভাবে আলু পোস্ত বানিয়ে খেয়েছেন। আজ আমি যে পদ্ধতিতে আলু পোস্ত বানাবো এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন বাড়িতে। আপনারাও যদি বাড়িতে এইভাবে আলু পোস্ত বানাতে চান তা আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন। আলু পোস্ত বানানোর জন্য আমি এখানে নিয়েছি আলু, নুন, পোস্ত, সর্ষের তেল, আর এখানে আছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। প্রথমে আমি উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরানো হয়ে গেছে, এবার আমি কড়া বসিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পাঁচফোড়ন, 3টে শুকনো লঙ্কা, ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেবার পর আমি এর মধ্যে দিয়ে দেবো আলু কুচি, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা আলু, আলুটাকে নাড়াচাড়া করে আমি খুব ভালো করে ভেজে নেব। আলুটা একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ নুন, নুন দিয়ে আমি আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। আলুটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি আলুর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে আমি এটা ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ করে নেব। ওদিকে আলুটা সেদ্ধ হতে থাক, এদিকে আমি পোস্তটা বেটে নেব। পোস্তটা আমি খুব মিহি করে বাটবো না, হালকা করে বেটে নেব। পোস্ত মিহি করে বাটলে ভালো লাগে না। পোস্তটা বাটা হতে হতে এদিকে আমি একবার দেখে নেবো আলুটা সেদ্ধ হয়েছে কিনা। এটা সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। এদিকে আমার পোস্ত বাটা হয়ে গেছে, এবার আমি পোস্তটা তুলে নেব।
আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো। পোস্তটা দিয়ে আমি এইভাবে একটু নেড়ে নেব। এবার আমি এর ওপর দিয়ে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। আমার এই রান্নাটা হয়ে গেছে, এবার আমি এটা খুলে এটা নাবিয়ে নেব। আমার এই আলু পোস্তটা হয়ে গেছে, এবার আমি এটা নাবিয়ে নেব। নাবানোর আগে আমি 2 চামচ সরষের তেল দিয়ে দেবো ওপর দিয়ে। এবার আমি এটা নাবিয়ে নেব। এই দেখুন আমার আলু পোস্ত রেসিপিটা হয়ে গেছে। এখানে আমি হলুদ ব্যবহার করিনি, আপনারা চাইলে হলুদ দিতে পারেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। এরকমই সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি অন করে নেবেন। দেখা হচ্ছে এরকমই সুন্দর আরেকটি রেসিপির সাথে পরের ভিডিওতে।